একদিন এই বিড়ালটা পরীক্ষার মধ্যে জিরো পায় আর অন্য বিড়ালটা সেটা দেখে অনেক হাসাহাসি করে আর বিড়ালটি তখন অনেক কান্না করতেছে তার বাবাকে নিয়ে। তারপর ওই বিড়ালগুলো চলে যায়। তখন বিল্লুর মেয়ে মন দিয়ে পড়তে বসে আর বিল্লু সেটা দেখে তো বিল্লু চিন্তা করে বই আনবে কিছু। তারপর বিল্লুর একটা বাইক নিয়ে চলে যায়। তখন যে বিড়ালগুলো হাসাহাসি করছিল তাদের বাসায় গিয়ে অনেকভাবে রিকোয়েস্ট করে একটা বই দেওয়ার জন্য, আর সেই বিড়ালগুলো আবারও হাসতেছে। এগুলো করে বিল্লুকে অপমান করে বিড়ালটি চলে যায় আর বিল্লু তখন চলে যাচ্ছে। তার কিছুক্ষণ পর দেখে ওই বিড়ালটা কিছু বই ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়। বই নিয়ে কি করবে সেটি দেখার আগে তোমরা যদি মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে পেজটি ফলো করে দাও আর কমেন্টে লিখে যাও আই লাভ ইউ মা। তখন বিল্লু বইগুলো গাড়ির মধ্যে গুছিয়ে নিয়ে যায় তার মেয়ে পড়ার জন্য। বিল্লু ছিল অনেক বড় বিজ্ঞানী, তাই বিল্লু একটা আইস ললি বানিয়ে ফেলে তার মেয়েকে খাওয়িয়ে পরীক্ষার মধ্যে পাস করাবে। তারপর এই আইস ললিটা বানিয়ে ফেলে বিল্লু তখন তার মেয়েকে খাওয়াচ্ছে সেটা। তারপর থেকে বিল্লুর মেয়ে অনেক ভালো ভালো পড়তে থাকে, সবকিছু মুখস্থ করে ফেলে। এভাবে 6 মাসের মধ্যে সবকিছু শিখে যায়। পরীক্ষার মধ্যে অনেক ভালো রেজাল্ট করে তাই একটা কাপ পুরস্কার পায় আর বিল্লু সেটা দেখে অনেক খুশি হয়ে যায়। বন্ধুরা পরবর্তী দেখার জন্য ভিডিওতে লাইক করে পেজটি ফলো করে দাও।